হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সুমন Nsd আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে আমি দেখাবো ফ্রিজ, 4 দরজার 2 দরজা যে ফ্রিজগুলো আছে, 3 দরজার যে ফ্রিজগুলো আছে, এগুলো আজকে আপনাদের দেখাবো। সব ফ্রিজই দেখাবো আর দাম সম্পর্কে বলবো যে আমরা এটা কত করে বিক্রি করি মালয়েশিয়ার মধ্যে, আর বাংলাদেশের প্রাইস কত পড়ে আজকে আপনাদের বলে দেব। সো অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ওকে, একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে মিডিয়া। এই যে দেখেন মিডিয়া 4 দরজার ফ্রিজ, একদম ফুলি ইনভার্টার। এই যে ইনভার্টার সিস্টেম। এই যে ফ্রিজটা অনেক বড় আছে, এই যে 4 দরজার ফ্রিজটা, ঠিক আছে। এই যে নিচে হয়েছে ফ্রিজার, উপরে হচ্ছে ফ্রিজ। এই যে সব হয়েছে ড্রয়ার সিস্টেম। এই ফ্রিজটা খুব ভালো একটা ফ্রিজ, মিডিয়া কোম্পানিটা বর্তমানে খুব ভালো করছে, মানে কোয়ালিটি হিসাবে ভালো করছে। ফুলি ইনভার্টার ফ্রিজটা, স্টেইনলেস স্টিল বডিটা হচ্ছে স্টেইনলেস স্টিল। আর এটা হচ্ছে আমরা মালয়েশিয়াতে বিক্রি করি, বর্তমান প্রাইস হচ্ছে আপনার 2800 রিঙ্গিত, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 2800 রিঙ্গিত। এই ফ্রিজটার প্রাইস 2800 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের প্রাইস পড়ে আপনার 54 থেকে 55,000 টাকা, 56 থেকে 57,000 টাকা পড়ে এই ফ্রিজটা। যেমন আরেকটা ফ্রিজ আছে, এটা হিতাচ্ছি। এই যে হিতাচ্ছি 620 লিটার এই ফ্রিজটা, 2 দরজার ফুলি ইনভার্টার। এই যে ডবল কুলিং ফ্যান আছে এই ফ্রিজটার মধ্যে। আর ফ্রিজটা অনেক বড় একটা ফ্রিজ, টেম্পার গ্লাস ব্যবহার করছে, ফুলি ইনভার্টার। একদম সামনে হচ্ছে আপনার গ্লাস ডোর, ব্ল্যাক গ্লাস ডোর, এলইডি ফ্ল্যাশ লাইট ব্যবহার করছে। আর টেম্পারেচার কন্ট্রোল সব এই জায়গার মধ্যে, এটা দেখেন সবই এই জায়গার মধ্যে। আর 620 লিটারের এই ফ্রিজটা আমরা বিক্রি করি হচ্ছে আপনার 3100 রিঙ্গিত, ঠিক আছে, যা কিনা বাংলাদেশের টাকা 62,000 থেকে 63,000 টাকা পড়ে এই ফ্রিজটা। এই যে হিতাচ্ছি, অনেক হাই কোয়ালিটির একটা মডেল, এটা হচ্ছে হিতাচ্ছি আপনার ফুলি ইনভার্টার একটা মডেল। এই ফ্রিজটা গ্লাস ডোরের, টেম্পারেচার কন্ট্রোল সব এই জায়গার মধ্যে, টাচ স্ক্রিন, 4 দরজার অনেক বড় একটা ফ্রিজ। এই যে প্রচুর বড় একটা ফ্রিজ, আপনার 600 লিটারের ফ্রিজটা। আর নিচে হচ্ছে আপনার ফ্রিজার। এই যে নিচে হচ্ছে ফ্রিজারের ফুলি ইনভার্টার সিস্টেম, আয়োনাইজার সিস্টেম আছে, ইকো সিস্টেম, কারেন্ট অনেক সেভ করে এটার মধ্যে, ঠিক আছে। আর এটা আমরা বিক্রি করি হচ্ছে এই দেশের মধ্যে হচ্ছে 5400 রিঙ্গিত, 5400 রিঙ্গিত। হিতাচ্ছি ব্র্যান্ডটা একটু দাম, 5400 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকার পরে আপনার প্রায় গিয়া 1,10,000 টাকার উপরে পড়ে এই ফ্রিজটা, ঠিক আছে। আরেকটা ফ্রিজ আছে হচ্ছে ফেভার। এই যে ফেভার 3 দরজার ফ্রিজ, ফেভার গ্লাস ডোর, ইনভার্টার সিস্টেম। এই যে ইনভার্টার সিস্টেম, 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। এই যে নিচে হচ্ছে ফ্রিজার, ড্রয়ার সিস্টেম, এই যে ফ্রিজার। আর এটা হচ্ছে যে ফ্রিজ, নানু এনার্জি সেভিং সব কিছু আছে, সো অনেক সেভ করে, কারেন্ট অনেক সেভ করে। এটা হচ্ছে আমরা এই দেশের মধ্যে বিক্রি করি মাত্র 3400 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় পড়ে 64 থেকে 70,000 টাকা এই ফ্রিজটা। এই যে দেখেন গ্লাস ডোরের ফেভার, ইতালি ব্র্যান্ড, ওকে। যে আরেকটা ফ্রিজ আছে 2 দরজা স্যামসাং এর, এটা হচ্ছে 2 দরজা স্যামসাং এর ফ্রিজ, স্যামসাং এর ফ্রিজ। উপরে হচ্ছে ফ্রিজার আর নিচে হচ্ছে ফ্রিজ, ডবল কুলিং ফ্যান। এই যে ফ্রিজটা দেখেন, সাইজটা অনেক বড়, সাইজটা অনেক বড়। ডবল কুলিং ফ্যান ব্যবহার করছে, ঠিক আছে, তাড়াতাড়ি ঠান্ডা হয়। আর আইস ব্যাগ আছে একটা, আইস ব্যাগ। আপনার যদি কারেন্ট না থাকে তাহলেও এটা মানে 12 ঘন্টা ব্যাকআপ বা 16 ঘন্টা ব্যাকআপ দিতে পারে ফ্রিজারটা। আর নানু আছে, অ্যান্টিব্যাকটেরিয়া, আপনার কোনো গন্ধ এগুলো হবে না এই ফ্রিজটার মধ্যে, স্যামসাংয়ের ফ্রিজ।
আর এটা আমরা এই দেশের মধ্যে বিক্রি করি 2900 রিঙ্গিত। 2900 রিঙ্গিত 620 লিটারের 2900 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 60,000 টাকা পড়ে, এরকম 60,000 টাকা পড়ে। আরেকটা ফ্রিজ আছে হচ্ছে তোশিবার, এই যে তোশিবার 2000 ফ্রিজ, তোশিবা 550 লিটারের ফ্রিজটা। এই যে ফ্রিজার, এর উপরে হচ্ছে ফ্রিজার, নিচে হচ্ছে ফ্রিজ। এই যে মানে এদেশের মধ্যে অনেক সস্তায় বিক্রি করে। ইনভার্টার সিস্টেম, এটা হচ্ছে 550 লিটারের ফ্রিজ তোশিবা, ঠিক আছে, জাপান কোয়ালিটি তোশিবা। এটা হচ্ছে আমরা বিক্রি করি এই দেশের মধ্যে মাত্র 2200 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 44,000 টাকা পড়ে। এই যে বাংলাদেশের টাকা 44,000 টাকা পড়ে এই ফ্রিজটা। ওকে, আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে মিশুবিশি 620 লিটারের ফ্রিজ। এটা মিশুবিশি গ্লাস ডোর, অনেক ভালো একটা ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ। এই যে এটা হচ্ছে ফ্রিজার আর এটা হচ্ছে ফ্রিজ। এই যে ফুলি ইনভার্টার সিস্টেম, বহুত বড় একটা ফ্রিজ। এই যে এটা আমরা বিক্রি করি এদেশের মধ্যে হচ্ছে 3200 রিঙ্গিত, ঠিক আছে। মিশুবিশি একটু দাম বেশি, এটা হচ্ছে বিক্রি করি 3200 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 65 থেকে 66,000 টাকা পড়ে বর্তমানে প্রাইস, ঠিক আছে। এই যে 3200 রিঙ্গিত মিশুবিশি ফ্রিজ, মানে অসম। এই যে ওকে, আরেকটা ফ্রিজ আছে তোশিবা 4 দরজার ফ্রিজ তোশিবার। এই যে গ্লাস ডোরের একটা ফ্রিজ, ফুলি ইনভার্টার সিস্টেম আর টেম্পারেচার কন্ট্রোল সব এই জায়গার মধ্যে। এই যে দেখেন সব এই জায়গার মধ্যে। এই যে আমি ভিতরটা দেখাইতেছি, এই যে ভিতরটা প্রচুর বড়, এক কথায় অসাধারণ একটা ফ্রিজ। এই জায়গায় ড্রায়ার সিস্টেম করছে, এই যে ফুলি ইনভার্টার, কারেন্ট অনেক সেভ করে। এই যে আর নিচে হচ্ছে ফ্রিজার, নিচে হচ্ছে ফ্রিজার, এটা নিচে ড্রয়ার সিস্টেম করছে, সব কিছু আলাদা আলাদা রাখা যাইব। এই যে সব কিছু আলাদা আলাদা রাখা যাবে, মাছ মাংস মুরগি সব আলাদা করে রাখা যাইব। এই ফ্রিজটা আমরা বিক্রি করি, ও বলে দিতেছে এটা লিটার হচ্ছে 606 লিটার, 610 লিটার তোশিবার। সো এটা আমরা এই দেশের মধ্যে বিক্রি করি 3800 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় প্রায় গিয়া 80,000 টাকা পড়ে, 75-80,000 টাকা পড়ে, এরকম পড়ে। এই যে ফ্রিজটা গ্লাস ডোরের। এই যে আরেকটা ফ্রিজ আছে হচ্ছে শার্পের 735 লিটার, বহুত বড় ফ্রিজটা। এই যে 2 দরজার প্লাজমা ক্লাস্টার আছে। এই যে সো বহুত বড় এই ফ্রিজটা। এই ফ্রিজটা এক কথায় অনেক বড়। এই যে দেখেন দেখেন এটা আসলে মালয়েশিয়ার প্রাইসটা যে কত সস্তা, আমি খালি এটা চিন্তা করি। আর বাংলাদেশের মধ্যে এত দাম কেমনে বিক্রি করে আমি বুঝে পাইতেছি না। হাইব্রিড সিস্টেম, নানু প্লাজমা ক্লাস্টার, এটা হচ্ছে আপনার 735 লিটার ফ্রিজটা। এটা হচ্ছে আমরা এই দেশের মধ্যে বিক্রি করি মাত্র 3000 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় মাত্র 60,000 টাকা পড়ে। এই যে এই ফ্রিজটা বাংলাদেশের টাকায় মাত্র 60,000 টাকা পড়ে। ওকে, আরেকটা ফ্রিজ আছে তোশিবা 2 দরজার সাইড বাই সাইড। এই যে তোশিবা 2 দরজার সাইড বাই সাইড। এই যে এই যে ওয়াটার ডিসপেন্সার সিস্টেম আছে, ঠান্ডা বের হবে যদি এই জায়গার মধ্যে পানি রাখেন, তাহলে এই জায়গার মধ্যে চাপ দিলে ঠান্ডা পানি বের হবে। এই যে ফ্রিজটা, এটা হচ্ছে ফ্রিজার, টোটালি এটা হচ্ছে ফ্রিজার, এই সাইডটা হচ্ছে ফ্রিজার আর এই সাইডটা হচ্ছে
সরি সরি সরি, এই সাইডটা হচ্ছে ফ্রিজ, নর্মাল জিনিস রাখার জন্য। এই সাইডটা হচ্ছে ফ্রিজার। হচ্ছে বহুত বড় একটা ফ্রিজ, কিন্তু এটা হচ্ছে নন ইনভার্টার, আর টেম্পারেচার কন্ট্রোলটা সব এই জায়গার মধ্যে। এই জায়গার মধ্যে এই যে দেখেন, বিশাল বড় ফ্রিজ দেখছেন, বিশাল বড় ফ্রিজ, যা কিনা এদেশের মধ্যে আমরা বিক্রি করি মাত্র 3500 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 70 থেকে, আরে সরি, হ্যাঁ 70 থেকে 72,000 টাকা পড়ে। এই যে 70 থেকে 72,000 টাকা পড়ে। যেমন আরেকটা ফ্রিজ আছে হচ্ছে এটা মিডিয়ার, এই যে মিডিয়ার ফ্রিজ 470 লিটারের, অনেক ভালো একটা ফ্রিজ। 470 লিটারের, গ্লাস ড্রর, ইনভার্টার সিস্টেম, ইনভার্টার। ওকে, দেখেন এটা আমরা বিক্রি করি 2450 রিঙ্গিত। ওকে, 2450 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় পড়ে মাত্র 50,000 টাকা, 52,000 টাকা এরকম পড়ে। এই যে ফ্রিজটা, ঠিক আছে, অনেক বড় একটা ফ্রিজ। এই যে আরেকটা ফ্রিজ আছে শার্পের, এটা হচ্ছে শার্প 530 লিটারের ফ্রিজ। এটা বহুত বড় ফ্রিজটা। এই যে দেখেন, গ্লাস ডোর, প্লাজমা ক্লাস্টার, ইনভার্টার, মানে সব সিস্টেমে আছে ফ্রিজগুলোর মধ্যে। অনেক ভালো একটা ফ্রিজ। এই যে মডেলটা হচ্ছে এইটা। সো এটা হচ্ছে আমরা এদেশের মধ্যে বিক্রি করি 2300 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 46 থেকে 47,000 টাকা পড়ে। বহুত বড় একটা ফ্রিজ, 46 থেকে 47,000 টাকা পড়ে। এই যে আরেকটা ফ্রিজ আছে সাইড বাই সাইড মিডিয়ার, দেখেন বহুত বড়, অনেক সস্তা ভাই, অনেক সস্তা এদেশের ফ্রিজগুলো। এই যে মিডিয়া সাইড বাই সাইড, এটা হচ্ছে ফ্রিজ, এটা হচ্ছে ফ্রিজার। এই যে বহুত বড়, এই যে ফ্রিজারটা বহুত বড়। আপনি দাম শুনলে এটা অবাক হয়ে যাবেন যে আমরা এই দেশের মধ্যে এটা কত টাকা বিক্রি করি। মাত্র 2800 রিঙ্গিত বিক্রি করি, 2800 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 60,000 টাকা পড়ে। এই যে এই ধরনের এত বড় একটা ফ্রিজ, এই যে মালয়েশিয়ার প্রাইস 2800 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 60,000 টাকা পড়ে। এই যে আরেকটা ফ্রিজ আছে হচ্ছে স্যামসাং এর, এই যে স্যামসাং এর 580 লিটারের ফ্রিজটা, ফ্রিজার উপরে, এটা হচ্ছে ফ্রিজ। এই যে এগুলো হচ্ছে গ্লাস ডোর, টেম্পার গ্লাস, অ্যান্টিব্যাকটেরিয়া সিস্টেম আছে। এই যে দেখেন, মানে ভিতরে খাবার দাবার সরি, ভিতরে খাবার দাবার রাখলে কি আপনার গন্ধ ছড়াবে না, এই সিস্টেমটা ব্যবহার করছে। আর ডবল কুলিং ব্যবহার করার মানে হয়েছে ফ্রিজটা তাড়াতাড়ি ঠান্ডা হয়, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমরা বিক্রি করি মাত্র 2500 রিঙ্গিত, ঠিক আছে। এই ফ্রিজটা বিক্রি করি মাত্র 2500 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকার 50 থেকে 52,000 টাকা পড়ে এই ফ্রিজটা। একটা ফ্রিজ আছে তোশিবার, একদম নতুন মডেলের। এই যে ওয়াটার ডিসপেন্সার আছে, এই জায়গার মধ্যে পানি বের হয়। নিচে হচ্ছে ফ্রিজার, ওপরে হচ্ছে ফ্রিজ, ইনভার্টার, ফুলি ইনভার্টার। ওকে, এটা হচ্ছে 480 লিটারের ফ্রিজ, আমরা এটা বিক্রি করি মাত্র 2200 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 44,000 টাকার মতন পড়ে তোশিবা এই ফ্রিজটা। ওকে ওকে, আরেকটা মডেল আছে, এটা হচ্ছে স্যামসাং এর, দেখেন 410 লিটারের এই স্যামসাং এর ফ্রিজটা, 410 লিটারের এই স্যামসাং এর ফ্রিজটা।
অনেক বড়, সব কিছুই আগের সিস্টেম, আগের যে স্যামসাংয়ের যে ফ্রিজগুলো আছে সব একই সিস্টেমের। এই যে 410 লিটারের এই ফ্রিজটা আমরা বিক্রি করি মাত্র 1750 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 34 থেকে 35,000 টাকা পড়ে এই ফ্রিজটা। এই যে ঠিক আছে, এই যে আরো আছে, এই যে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে স্যামসাং এর বটম ফ্রিজার বলে এটা। দেখেন নিচে হচ্ছে ফ্রিজারটা একদম ড্রয়ার সিস্টেম করছে। এটা দেখেন সব কিছু আলাদা আলাদা রাখা যাইব। বটম ফ্রিজার, যে আইস মেকার, এটা হচ্ছে আইস মেকার। এই যে ফ্রিজটা প্রচুর বড়। এই যে 520 লিটারের ফ্রিজ, 520 লিটারের ফ্রিজ। আর টেম্পারেচার সব এই জায়গার মধ্যে কন্ট্রোল করার জন্য নিচে উপরে দিছে। এই যে ফুলি ইনভার্টার সিস্টেম, অনেক বড় একটা ফ্রিজ, যা কিনা বাংলাদেশ টাকা আমরা বিক্রি করি, অবাক হয়ে যাবেন শুনলে। এটা আমরা এদেশের মধ্যে বিক্রি করি মাত্র 2400 রিঙ্গিত। এই ফ্রিজটা 2400 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় এর প্রাইস পড়ে মাত্র 48 থেকে 50,000 টাকা। এইরকম একটা বড় একটা ফ্রিজ স্যামসাংয়ের। ওকে, আরেকটা ফ্রিজ আছে তোশিবার, এটা হচ্ছে তোশিবার 620 লিটারের তোশিবার। এই যে ফ্রিজটা বহুত বড়, এক কথায় অসাধারণ ফ্রিজটা। এই যে অসাধারণ, অনেক বড় একটা ফ্রিজ, ফুলি ইনভার্টার সিস্টেম, হাইব্রিড সিস্টেম। ওকে, এটা আসলে আপনারা বলবেন কি যে মালয়েশিয়া কীভাবে এত সস্তা বিক্রি করে। আসলে মালয়েশিয়া এত সস্তায় বিক্রি করে ফ্রিজগুলো, প্রাইসগুলো অনেক সস্তা। ঠিক আছে, অরিজিন ইনভার্টার দেখেন প্রাইসগুলো অনেক সস্তা। এটা হচ্ছে আমরা এদেশের মধ্যে বিক্রি করি মাত্র 2650 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 55,000 টাকা পড়ে এই ফ্রিজটা। এই যে এত বড় একটা ফ্রিজ মাত্র 55,000 টাকা পড়ে। চিন্তা করেন যে কত সস্তা এই দেশের মধ্যে ফ্রিজ। আর যদি আপনারা ফ্রিজ নিতে চান, যদি এই দেশের মধ্যে যদি কেউ লোক থাকে, অবশ্যই এই দেশের মধ্যে কাগজ মানে এদেশের ডেলিভারি দেয়, মাল ডেলিভারি দেয় বাংলাদেশের মধ্যে, এমন সিস্টেম আছে। সো ফ্রিজে তেমন একটা ট্যাক্স নাই গিয়া, তেমন একটা 5,000 টাকা এরকম একটা ট্যাক্স। ঠিক আছে, আপনারা ফ্রিজ, ওয়াশিং মেশিন এগুলো সবই পাঠাতে পারবেন একদম সস্তার মধ্যে। ঠিক আছে, সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।